হে গাইস, আজকে আমি করতে যাচ্ছি চিকেন উইংস খাওয়ার চ্যালেঞ্জ। চিকেন উইংস এর জন্য প্রচুর পরিমাণে রিকোয়েস্ট এসেছে, তো প্রথমেই চলে আসলাম আমি হারফি রেস্টুরেন্টে। এখানের চিকেন ফ্রাই অনেক টেস্টি হয়, আর এই হারফি রেস্টুরেন্টটা হলো মিরপুর 11 নাম্বার, ঠিক কেএফসির পাশেই। তো আমি হারফিতে চলে আসলাম, এন্ড এখানে এসে আমি বুঝতেছি না আসলে কোন জায়গাটায় বসবো, কোনখানে বসলে আমার লাইটিং সুন্দর আসবে, ভিডিও সুন্দর আসবে। বাই দ্য ওয়ে, আমি এখন বসলাম, বসার পরে মেনু দেখতেছি। মেনু দেখে দেখে আমি চিকেন উইংস প্রাইস কত সেটা দেখতেছি। এন্ড চিকেন উইংস খেতে কিন্তু আমার অনেক ভালো লাগে। যারা যারা এটার জন্য রিকোয়েস্ট দিয়েছেন তাদেরকে অনেক থ্যাংক ইউ সো মাচ, কারণ আমার পছন্দের রিকোয়েস্টটাই ছিল এটা। তো যাই হোক, আমি অর্ডার দিতে চলে আসলাম কাউন্টারে। এখানে এসে দেখলাম আরো কি কি খাবার আছে, কিন্তু অন্যদিকে লোভ করে লাভ নাই, আজকে শুধু খাবো চিকেন উইংস। তো আমি অর্ডার দিয়ে আসলাম চিকেন উইংস, আর এখানে চিকেন উইংস এর প্রাইস ছিল 260 টাকা। 2 পিসের দামই এত বেশি গাইস, আমি তো পুরো টাস্কি। আমি তো আজকে চিকেন উইংস এর চ্যালেঞ্জ করতে গিয়েই ফকির হয়ে যাব মনে হচ্ছে। রেডি হয়ে গেছে চিকেন উইংস ফ্রাই, এখন আমি খাবো চিকেন উইংস। দেখতেই অনেক ইয়ামি লাগতেছে। এখন আমি একটা একটা করে ভেঙে ভেঙে চিকেন উইংস খেয়ে নিচ্ছি। হারভি রেস্টুরেন্টের একটা স্পেশাল সস আছে, এই সসটাও আমার কাছে অনেক ভালো লাগে। মেয়োনিজ মিক্সড করে কেমন যেন একটা কম্বো করে দেয়, এন্ড অনেক টেস্টি লাগে। তো চিকেনের সাথে সসেস মিক্সড করে করে আমি খাচ্ছি, আর অনেক টেস্ট পাচ্ছি। সব চিকেন গুলো আমি খেয়ে নিলাম। জানেনই তো আপনারা আমি কতটা চিকেন লাভার। নেক্সট আমি চিকেন ফ্রাই এর উপরে একটা চ্যালেঞ্জ করব। এটার জন্য যদি 1000 লাইক পাই তাহলে আমি নেক্সট চ্যালেঞ্জটা করব। ফ্রাইটা অনেক টেস্টি ছিল, যদি আউট অফ 10 বলা হয় আমি 8 দিব। আমার কাছে খুবই ভালো লাগছে। তো এরপরে চলে আসলাম কেএফসি তে, কারণ হারপির পাশেই কেএফসি। আমি একটু হেঁটে হেঁটেই চলে আসলাম, আর কেএফসি তে ঢোকার সাথে সাথেই দেখা যায় কেএফসির ফাউন্ডার দাঁড়িয়ে আছে, মানে মূর্তি দাঁড়িয়ে আছে। তার সাথে আমি একটু ছবি টবি তুলে নিলাম, ভিডিও করে নিলাম। তারপরে আমি এখন কোথায় বসবো পেয়ে গেলাম, এইখানে বসবো। আমার না কেএফসি লাইটিংটা একদমই ভালো লাগে না, কেমন জানো। তো আমি এখানে এসে মেনু দেখলাম। কেএফসির একটা অসুবিধা, কাউন্টারে এসে মেনু দেখতে হয়, এটা আমার একদমই ভালো লাগে না। কাউন্টারে এসে আমি মেনু দেখে চিকেন উইংস অর্ডার করলাম, আর এখানে চিকেন উইংস এর প্রাইস হলো 308 টাকা। চিকেন উইংস গুলো আবার ছোট ছোট। গাইস, রেডিও হয়ে গেছে চিকেন উইংস, কত ইয়ামি ইয়ামি। আমি এখন খাবো। আমি যদি 24 ঘন্টা না আরো যদি বেশি ঘন্টাও হয়, না ঘুমায়ও যদি চিকেন খাওয়া যায় তাও আমি খেতে পারবো, কারণ আমার এত ভালো লাগে চিকেন। কেএফসির চিকেনটাও অনেক টেস্টি ছিল, আমার কাছে খুবই ভালো লাগছে। আমি তো একটার পর একটা খেয়েই যাচ্ছি। এখন একটু গলাটা ভিজাই নেই, নাইলে তো বাকি চিকেন গুলো খেতে পারবো না। আর যদি কেএফসির চিকেনের কথা বলা হয়, কেএফসির চিকেনটা আউট অফ 10 আমি দিব হলো 8.5। ভালোই ছিল। কেএফসির চিকেন খাওয়া শেষে বেরিয়ে পড়লাম। এরপর চলে আসলাম মিরপুর 13 নাম্বারে। এখানে আছে ইয়ামি ইয়ামি রেস্টুরেন্ট। এই রেস্টুরেন্টটা নিয়ে আমার অনেক স্মৃতি আছে। আমার জীবনের প্রথম রেস্টুরেন্ট ছিল ইয়ামি ইয়ামি রেস্টুরেন্ট। তখন আমি অনেক ছোট। যখন আমি প্রথম ইয়ামি ইয়ামিতে আসি তখন বলি ওয়াও, এত সুন্দর রেস্টুরেন্ট হতে পারে, আমি তো এরপরে এখানেই খাবো। স্কুল লাইফের কথা যা দেখতাম তাই আমার কাছে নতুন নতুন লাগতো, অন্যরকম লাগতো। তো ইয়ামির সাথে আমার আসলেই স্কুল লাইফের অনেক স্মৃতি জড়িত। অর্ডার করলাম চিকেন উইংস, আর এই চিকেন উইংস এর দাম ছিল 310 টাকা। সাথে ফ্রেঞ্চ ফ্রাই দিছে। আমার যদিও ফ্রেঞ্চ ফ্রাই দরকার ছিল না, প্যাকেজের সাথে ছিল। আমি এখন খেয়ে নিব চিকেন উইংস। তো গাইস, ইয়ামি ইয়ামির চিকেন উইংসটা মোটামুটি ছিল আমার কাছে। এখানে কেন তেল চিটচিটে করে, ওরা যেরকম তেল একদম থাকেই না, আর এখানে হলো কেমন যেন একটু তেল তেল থাকে। তেলটা দেখলে আমার খেতে কেমন যেন লাগে। চিকেন বলতে কথা, চিকেন তো আমার অলওয়েজ ভালো লাগে। আউট অফ 10 আমি তো 7 দিবই দিব। ফ্রাইটা মোটামুটি ছিল। এই প্যাকেজের সাথে একটা ড্রিঙ্কসও ছিল, আমি একটু ড্রিঙ্কসও খেয়ে নিলাম, কারণ এত চিকেন খাচ্ছি গলাটা শুকাই গেছে। সো গাইস, 3টা রেস্টুরেন্টে আমি চিকেন উইংস খেলাম। এর মধ্যে আপনাদের পছন্দের রেস্টুরেন্ট কোনটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। এরপরে কি চ্যালেঞ্জ দেখতে চান সেটাও কমেন্ট করে জানাবেন। এন্ড সাবস্ক্রাইব মি। বাই বাই।